নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রাইস পকোড়া। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই পকোড়া বানিয়ে ফেলা যায়। বিকেলের চায়ের আড্ডায় অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। তার জন্য প্রথমে নিয়ে নেব একটি পাত্রে 1 কাপ ভাত, একটা মাঝারি সাইজের গ্রেট করা আলু, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, হাফ চা চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গোটা জিরেটা দিলাম জিরে ফ্লেভারটা পাওয়ার জন্য, স্বাদ মতো নুন আর দুটো ডিম, হাফ কাপ চালের গুঁড়ো, 2 কাপ বেসন। এবারে সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে এই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে পকোড়া আকারে ভেজে নেব। গরম তেলে একে একে আমি পকোড়াগুলো দিয়ে দেব। এক সাইড হলে উল্টে দিতে হবে। এইভাবে 2 সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখানে আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। একইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। পারলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।